আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বাংলা রেসিপি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, যেটি হচ্ছে মিনি চিকেন ফ্রাই রেসিপি। তো দেখতে পাচ্ছেন আমি মিনি চিকেন ফ্রাই রেসিপির জন্য নিয়ে নিয়েছি কয়েক পিস মুরগির মাংস। তা আমি মুরগির মাংসগুলোকে একদম পাতলা সাইজ করে কেটে নিয়েছি, যাতে করে মশলা ভিতরে ঢুকে। এই মুরগির মাংসের সাথে আমি অ্যাড করব একটা ডিম, তারপর অ্যাড করব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আধা চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, সাথে গরম মশলা অ্যাড করা আছে। আর দিয়ে দেব 1 চামচ টমেটো সস, আরও দিয়ে দিব বেকিং সোডা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি টেস্টি লবণ। তো আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, তবে একটু স্বাদের জন্য আমি দিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। ছোট বড় সবাই আমরা চিকেন ফ্রাই খেতে পছন্দ করি, আর এই চিকেন ফ্রাইটা নিজের হাতে কিভাবে বানাবেন অনেকেই জানি না। তাই আমি আজকের পর্বে আপনাদেরকে কিভাবে ঘরে বসে মিনি চিকেন ফ্রাই বানাবেন সেটা দেখাচ্ছি। চামচের চাইতে হাত দিয়ে ভালো মাখা হয়, তা আমি চামচটা স্কিপ করলাম, আপনারা হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে পারবেন। এই চিকেন ফ্রাই তৈরি করে ডিপ ফ্রিজেও রাখা যায়, যখন মেহমান আসবে তখন ভেজে পরিবেশন করলেই হয়। অনেকক্ষণ কিপসি থাকে বলে এটাকে বাচ্চার টিফিনেও দেওয়া যায়। চিকেন ফ্রাইটা মাখা হয়ে গেলে আমি এক পাশে রেখে দেব 15 মিনিট বা 10 মিনিটের জন্য। এবার আমি আরও একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এর সাথে আমি আবারও এড করছি মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প পরিমাণে লবণ, আর এড করছি 3 টেবিল চামচ বেসনের গুঁড়ো। আবারও আমি সবগুলো উপকরণ হাতে মেখে নেব, যাতে করে মিশ্রণগুলো পুরোপুরি মিশ হয়ে যায়। আমি যতগুলো উপকরণ অ্যাড করছি সব উপকরণ দিয়ে যদি আপনারা তৈরি করেন, তাহলে আপনারা নিজেই মনে করতে পারবেন রেস্টুরেন্টে গিয়ে আপনারা মিনি চিকেন ফ্রাই খাচ্ছেন। এবার আমি গুঁড়ো মিশ্রণগুলোতে অ্যাড করব এক এক করে মুরগির পিস। KFC, BFC রেস্টুরেন্ট সাথে পারফেক্ট মিনি চিকেন ফ্রাই, টেস্টি অ্যান্ড কিপসি চিকেন ফ্রাই। মুরগির পিসগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব, চেপে চেপে মাখা যাবে না। চিকেন ফ্রাইটা ভাজার পরে পুলকো পুলকো হবে না, একটু হাত দিয়ে আলতোভাবে মেখে নিচ্ছি। মাখা শেষে ফ্রাইডগুলো দেখতে একদম সফট দেখাবে। মুরগির মাংস মাখার পরে দেখতে ঠিক এরকমই দেখাবে। চলে যাচ্ছি পরের ধাপে। আমি একটি ফ্যানে ভালোভাবে তেল গরম করে নিলাম। শুরুতে একটু ভালো করে তেলটা গরম করতে হবে, তারপর এক এক করে দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। রেস্টুরেন্টের মতো পারফেক্ট চিকেন ফ্রাই তৈরি করতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এক ফিট কালার হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব, যাতে করে 2 ফিট সমান সমান কালার আসে। চিকেন প্রায় আমার বানানো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কীরকম কালার হয়েছে। তো আপনারা চাইলে আরও কম বা বেশি কালার করতে পারবেন। আমার কাছে এটা পারফেক্ট মনে হয়েছে, আমি এতটুকুই করেছি। তো অসাধারণ একটা রেসিপি দেখার পরেও যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিওটি দেখে আপনারা বাসায় বানিয়ে ট্রাই করবেন। পরিবেশন না করলে বুঝতে পারবেন না কতটা মজাদার হয় এই মিনি চিকেন ফ্রাই। বানাতেও যেমন সময় কম লাগে, খেতেও তেমন সুস্বাদু হয়, একদম রেস্টুরেন্টের মতো। আর কমেন্ট বক্সে গিয়ে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।